আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু ফ্রিজ টিউটোরিয়াল পার্ট 1। আজকে আমার আলোচনার বিষয় হলো ফ্রস্ট ফ্রিজ। ফ্রস্ট ফ্রিজ হলো যে ফ্রিজের চেম্বারের বডি ও মালামালের মধ্যে বরফ জমবে। ফ্রস্ট ফ্রিজে কি কি যন্ত্রাংশ থাকে সেটা জানব। প্রথমত কম্প্রেসর, 1 নম্বর কম্প্রেসরের ভিতরের এবং বাইরের ছবি। কন্ডেন্সার বিভিন্ন ধরনের হয়ে থাকে। কন্ডেন্সার ডিপের কন্ডেন্সার এক ধরনের, এবং যেগুলা দাঁড়া করানো ফ্রিজ আছে এগুলোর কন্ডেন্সার এক ধরনের। আসলে বিভিন্ন ধরনের কন্ডেন্সার হয়ে থাকে। কন্ডেন্সারের বিভিন্ন প্রকারভেদ আছে। চেম্বার, প্রথম যে ছবিটি দেখতেছেন ওটাতে বরফ জমা, তার মানে এটি কি ফ্রস্ট ফ্রিজ। ফ্রস্ট ফ্রিজে কি জমবে? বরফ জমবে। 4 নম্বরে আছে ডোর সুইচ। ফ্রিজে এবং মার্কেটে বিভিন্ন ধরনের ডোর সুইচ পাওয়া যায়। এগুলো হলো ডোর সুইচ। সিঙ্গেল ডোর সুইচ, ডবল ডোর সুইচ থাকে। এটা হলো ল্যাম্প হোল্ডার, বাল্ব হোল্ডার বা ল্যাম্প হোল্ডার। ল্যাম্প হোল্ডার বা বাল্ব হোল্ডার বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রকারের হয়ে থাকে। ছয় নম্বরে থার্মোস্টেট। ফ্রস্ট ফ্রিজে থার্মোস্টেটের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। কম্প্রেসর রিলে ওভারলোড। কম্প্রেসরের প্রকারভেদ অনুযায়ী রিলে ওভারলোড বিভিন্ন ধরনের হয়ে থাকে। পিটিসি ওভারলোড, পিটিসি রিলে, কয়েল ওভারলোড হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বা আপনার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমি আরও সামনে ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো, এবং পরবর্তীতে আমি নন ফ্রস্টের কি আছে এগুলো নিয়ে আলোচনা করব, এবং নন ফ্রস্টের ওয়ারিং, এসির ওয়ারিং, এগুলো বিস্তারিত রেফ্রিজারেশন আর এসির সব কিছু নিয়ে কি আমি আলোচনা করব ইনশাল্লাহ।